বিসমিল্লাহিররহমানিররহিম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি আপনারা আমাকে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, এটাই প্রত্যাশা করি। আজকে আমি আমার ব্লগটি সকাল থেকে শুরু করছি। তো সকালের দিকে আমার মেয়েকে আমি ওর জন্য লাঞ্চ দিয়ে দিচ্ছি। তো এটা আমি বাংলাদেশ থেকে এনেছিলাম হটপটটা। কালারটা আমার ভালো লাগেনি, বাট আমার আসলে কিছুই করা ছিল না। তো আমি এটা পেয়েছি, এটা নিয়ে আসছি। তো এখানে সাধারণত দেখা যায় খাবার দিলে খাবারটা ভালো করে গরম থাকে না, বাট আমি যদি ফয়েলিংয়ের সাথে দিই, ফয়েলিং পেপারের মধ্যে যদি ঢুকিয়ে দিই, তাহলে দেখা যায় যে খাবারটা অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে। তো আপনাদের যারা এই ধরনের প্রবলেম ফেস করেন তারা যদি ফয়েলিংটা ইউজ করেন, আশা করি আপনাদের খাবারটা অনেকক্ষণ পর্যন্ত গরম থাকবে। আর আপনারা যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা তো জানেন আমরা নতুন কিচেন করছি। আর আমার কিচেনটা নিচের অনেক ছোট, যেহেতু এটা আমাদের সেকেন্ড কিচেন। আর আমরা একটা জিনিস ভুল করেছি, আমরা আমাদের হাঁড়ি পাতিল রাখার জন্য কোনো ক্যাবিনেট দিইনি, ওইটা ভুলে হয়ে গেছিলো। তো যার কারণে এখন আমি এটা কিনেছি। এটা কিনে আমি এখানে এখন হাঁড়ি পাতিলগুলো ঝুলিয়ে রাখবো। তো আমি আপনাদের সাথে অবশ্যই এটা শেয়ার করব। হয়তো এটা আপনারা এখন কনফিউজড হতে পারেন, বাট এটা দেখা যাবে না, এটা ক্যাবিনেটের ভিতরে থাকবে। আর এটা হচ্ছে লিড হোল্ডার, যেটা কিনা অনেক বেশি একটা কাজের। দেখুন এখানে আমি 6টা লিড রাখতে পারছি। এত কাজের একটা জিনিস, আমার সব লিডগুলো অর্গানাইজভাবে থাকবে। তো আশা করি আপনারা যদি এই ধরনের দুটোই লিড হোল্ডার নিয়ে নেন তাহলে আপনাদের আর কোনো চিন্তাও থাকবে না। এটা আমি দুপুরের লাঞ্চ রেডি করেছিলাম। তো এটাই আমি আপনাদের সাথে ছোট একটা ভর্তার রেসিপি শেয়ার করব। এটা আমি আগেও শেয়ার করছি, বাট যেহেতু আজকে বানাচ্ছি সেজন্য আবার শেয়ার করলাম। 2 কাপ পরিমাণ পেঁয়াজ নিয়েছি, 2 কাপ পরিমাণ টমেটো নিয়েছি, 4টা কাঁচামরিচ নিয়েছি, আর এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ তেল নিয়েছি। নিয়ে আমি এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো একসাথে দিয়ে চুলাতে উঠিয়ে দিয়েছি, সাথে পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন এটাকে ঢেকে রেখে দিব 15 মিনিটের জন্যে। মধ্যখানে আমি আরেকটা কথা বলিনি, আমি কিন্তু সরিষা তেলটা ইউজ করিনি, ফার্স্টে আমি সয়াবিন তেলটা ইউজ করেছি। আর এখানে যত পাকা টমেটো দেয়া যায় ততই মজা হয়। তো আমি ফিরে আসছি 15 মিনিট পরে। 15 মিনিটের মধ্যে আমি একবার নেড়ে দিয়েছিলাম, এটা থেকে পানি এখনও দেখা যাচ্ছে, পানি শুকায়নি। তো আমি এটাকে আবার ঢাকনা দিয়ে রেখে দিব 5 মিনিটের জন্য। আমি ঢাকনাটা উঠিয়ে দেখছি তেলটা একটু উপরে উঠে এসেছে। তো আমি এখানে 1 চা চামচের চেয়ে অল্প কম চিনি দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এটাকে নেড়ে এখানে আমি গোলমরিচ দিয়ে দিচ্ছি 1/2 চা চামচের মতো। সাথে আমি 1 টেবিল চামচের মতন সরিষা তেল দিয়ে দিব। তাহলে সরিষা তেলের কারণে লাস্টে দিচ্ছি বলে ঘ্রাণটা অনেক বেশি ভালো আসবে। তো আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি এখন এটা 5 মিনিটের জন্য রেখে দিব অল্প আছে। আর আপনারা এই ভর্তাটা করলে খেয়াল রাখবেন যাতে টক, মিষ্টি, ঝাল এই তিনটার পরিমাণ যাতে সমান থাকে। এটা খেয়াল রেখে লবণ আর চিনি মিক্স করবেন, তাহলে অনেক বেশি ভালো লাগবে। 5 মিনিট পরে ঢাকনা উঠিয়ে দেখেন এটা তেলটা একেবারে উপরে চলে আসছে আর এটা একেবারে মাখা মাখা হয়ে গেছে। সেই অবস্থায় আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে আমি 2 মিনিটের জন্য আবার আমি চুলাতে রেখে দিব, যাতে ধনিয়া পাতাটা ভালো করে গলে যায়। আর এই যে রেডি হয়ে গেছে 2 মিনিট পরে আমার ভর্তাটা। তারপর আমি তেলটা উপর থেকে সরিয়ে নিয়ে আমার ভর্তাটা রেডি। এটা দিয়ে আপনারা যদি মেহমান দেন তাহলে সত্যি বলছি মেহমান আপনাদের প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আমি আমার বড় বুড়িকে টিউটারে নামিয়ে দিয়ে ওদের স্কুল টিচারদের জন্য গিফট কিনতে আসছি। তো আমার এবার ইচ্ছা হচ্ছে একজন টিচারকে 2-3টা গিফট মিলিয়ে দিব, তাহলে দেখতে ভালো লাগবে। তো আমি হ্যান্ড সোপ নিয়েছি, ফুড কেয়ার সেট যেটা আছে সেটা নিয়েছি, আর একটা ক্যান্ডির
বক্স নিয়েছি। আর আমার হাজব্যান্ড কিন্তু এইভাবে মানে এই ধরনের জিনিস দেওয়া পছন্দ করে না। তো আমাকে বলে $50 একটা গিফট কার্ড এক এক টিচারকে যদি দিয়ে দিই তাহলে ঝামেলা শেষ, কারণ এখানে প্যাকেট করো, তো এই জিনিসটা ওর ভালো লাগে না। বাট আমার মেয়ে আবার খুব শখ করে যে টিচারকেও গিফট দিবে। তো যাই হোক, এখন আমি চেয়েছি একটু ভালো কিছু দিতে, আসলে 2-3টা মিলিয়ে দিব, দেখতেও ভালো লাগবে, কারণ টিচাররা সারা বছর বাচ্চাদের জন্য অনেক বেশি কষ্ট করে। তো আমরা চাইলে অল্প কিছুতে দেয়া যায়, বাট টিচার বলে কথা, যতই হোক আমার মেয়ে কিন্তু সারাদিন আমাদের চেয়ে বেশি টিচারদের সাথেই থাকে। হোম গুডসে আসলে আমি মাস্ট আর্টিফিশিয়াল ট্রির এখানে আসি, কারণ আমার খুবই ভালো লাগে আর্টিফিশিয়াল ট্রি। আমার বাসায় আছে, আমার ফ্যামিলি রুমে আছে, আমার বেসমেন্টে আছে আর্টিফিশিয়াল বড় বড় ট্রি দিয়ে আমি সাজিয়ে রেখেছি। তো যাই হোক, তো আমি বাসায় চলে আসছি। এখানে আমার মেয়ে আর আমার হাজব্যান্ড বসে ওরা এগুলো গিফটগুলো করে নিচ্ছে। আর এই যে আমি ক্যান্ডিটা আসলে দেখাতে ভুলে গিয়েছি, তো সবগুলো জিনিস আনাও হয়নি উপর থেকে। তো সবগুলো আমি আসলে ভিডিও করতে পারিনি, যেহেতু আমি বাসায় মাত্র আসছি। ওরা বসে গেছে র্যাপিং করার জন্য, কারণ ওরা টিচারকে দিয়ে দিবে। তো যাই হোক, এই যে এখানে এগুলো সব কিছুই রেডি করা হচ্ছে। এই ক্যান্ডিটা এনেছিলাম, আসলে সব কিছু ভিডিও করা হয়নি। আর আমি বাস ড্রাইভারের জন্য যে গিফটটা নিয়েছি সেটাও আমার ভিডিও করা হয়নি। আমার আসলে মনে থাকে না, আমি জানি না, আমি আসলে এত কিছু একসাথে মানে আমি পারি না, যে এসে বাসায় বাচ্চা ছোটটা আছে। যাই হোক, তো এই আর কি। তো আমাদের এখানে গিফটগুলো র্যাপিং করা শেষ হয়ে গেছে। এখানে সবার জন্য করেছি আমরা র্যাপিং, আমার হাজব্যান্ডই করেছে ও। তো যে এই যে বড় একটা দেখা যাচ্ছে, ওইটা আমি বাস ড্রাইভারের জন্য নিয়েছি। তো এখানে 2টা গ্লাস ছিল, এটা মনে হয় $18 নিয়েছে। আর ওই পাশের ওগুলো ক্যান্ডিগুলো আমাদের নেইবারের জন্য, আর এগুলো আমার 2টা টিচারের জন্য। 3টা গিফট, দেখতে ভালো লাগছে। তো যাই হোক, তো এটা যেহেতু স্যাটারডের ভিডিও ছিল, তো সেদিন আমার হাজব্যান্ডের পরের দিন তো ওর বন্ধ ছিল কাজের, তো সেই জন্য ও আজকে ওর রাত্রে এখন খেতে ইচ্ছে করছে চিজ স্টিক। আর আমি অলরেডি আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করেছি, ও যে বানিয়েছিল চিজ স্টিকটা, বাট আমি তারপর ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব। আমি এখানে ডিটেলসে কিছু বলছি না, বাট তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই যে এখানে আমরা এবার চিজটা একদমই ইউজ করিনি, শুধু 3টা পিস চিজ ইউজ করেছি। আর কারণ হচ্ছে আমরা কিন্তু মানে যত হেলদি আসলে খাওয়া যায়, খেতে তো ইচ্ছে করে জাঙ্ক ফুড, বাট খেলে তো অনেক প্রবলেম ফেস করতে হয়। তো যার কারণে আসলে মানে যত কম দেওয়া যায়, জাস্ট একটু মজা হলে মানে চিজের একটু ফ্লেভার আসলেই হয়েছে। আর যতই হোক, চিজ স্টিক বলে কথা, যদি চিজ না দেওয়া হয় কেমন জানি লাগে না। তো যাই হোক, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আপনারা যদি চান আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ইনশাআল্লাহ ভেরি সুন আমি আমার কিচেনের যে অর্গানাইজ করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই ইনশাআল্লাহ এটা আপনাদের কারো না কারো হয়তো কাজে আসবে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।